Hello friends, welcome back to my another new video. স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ভেহিকলস নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আমরা এক এক করে শুরু করে দিই। প্রথমে আমার হাতে একটি সুন্দর আকর্ষণীয় রোলার বেকো কার্স দেখতে পাচ্ছ। ওয়াও, অনেক দ্রুত এটি ঘুরছে, খুবই সুন্দর করে দেখতেও বেশ চমৎকার এই রোলার এবং মিক্সচার ট্রাকটি। এটি একসাথে দুটি কাজ করে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রোলারের অংশটি আর উপরে হচ্ছে মিক্সচারের অংশটি। সুপার ভেরি নাইস। ওয়াও, বেশ কালারফুল এই কার্সটি। আমরা দেখে নিলাম। আমাদের এরপরেই আছে একটি মাঙ্কি। ওয়াও, মাঙ্কিটা কিন্তু বেশ দারুণ। এখানে আছে আমাদের একটি ডাবল ডেকারের বাস। সুপার, অনেক বড় একটি বাস আমরা দেখে নিলাম ফ্রেন্ডস। এখানে কিন্তু একটি ট্রাক দেখতে পাচ্ছি এবং ট্রাকের ভেতরে কিন্তু অনেকগুলো ভেহিকলস আছে, সুন্দর সুন্দর ভেহিকলস। এটা হচ্ছে এটিও একটি মিক্সড ট্রাক। ওয়াও, বেশ চমৎকার। এইখানে আছে একটি মিস্টার বিন কার্স। ওয়াও, সুন্দর। ট্রাকটি কিন্তু অনেক বড় একটি ট্রাক ফ্রেন্ডস। এই যে বিশাল বড় একটি ট্রাক। অনেক বড় এবং হেভি একটি ট্রাক। এই ট্রাকটি কি রঙের বলতো? এটি হচ্ছে রেড কালার। রেড কালার বিগ ট্রাক। ওয়াও, অনেক হেভি। এইখানে আছে একটি ড্যান্সিং কার। ওয়াও, খুবই সুন্দর একটি মিউজিক ওয়ালা কার্স আমরা দেখে নিলাম। এরপর আমরা একটি মিনি কার্স দেখব। এটি হচ্ছে একটি কনস্ট্রাকশনের মিনি ট্রাক। হলুদ, লাল এবং কালো রঙের এবং দুই সাইডে দুটি বাস তোমরা দেখতে পাচ্ছ। বাসগুলো আমরা দেখি। ওয়াও, বেশ চমৎকার এই বাসটি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্ত। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। বাই বাই।